সকালে ঘুম থেকে উঠেই আমাকে একটু টেনশনে পড়তে হলো, কারণ প্রচণ্ড বরফে জমে আছে আমার গাড়ি ক্লিন না করে আমি বাইরে বের হতে পারবো না। কি অবস্থা গাড়ি? তো গাড়ি ক্লিন করার জন্য আমি গেলাম। আমার গাড়ির অবস্থাটা কি? গাড়ি ক্লিন করতে বরফ সরাতে হবে, বরফ 1-2 ইঞ্চি বরফের স্তূপ জমে আছে, মনে হয় একটা বরফের পাহাড়। এটাকে ক্লিন করে আমাকে বের হতে হবে। আর এখানে দাঁড়ানো যাচ্ছে না, -7, 8 at this moments। এক হাত পকেটে, এক হাত দিয়ে আমি ক্লিন করছি, আবার ওই হাত দিয়ে ক্লিন করতেছি, আর এক হাত পকেটে রাখতেছি। পানি ফেললেই বরফ হয়ে যাচ্ছে। এই বরফ সরিয়ে ক্লিন করে আস্তে আস্তে আমাকে বের হতে হবে। রিয়েলি টাফ জব। আমি জানি না এদেশে মানুষ কীভাবে চলে বরফের সময়, এত কষ্ট, এত পেইন। এখানে আমার হাতগুলো ব্যথা করছে, বরফ এবং ঠান্ডা। রিয়েলি স্নো is a tough life when snow comes.